কিন্তু না, আপনাকে কেউ যদি থিওরিক্যালি কোনো একটা বিষয় জিজ্ঞাসা করে, হ্যাঁ, তখন আপনি যেন অ্যান্সারটা ইজিলি করতে পারেন। এই জন্য এগুলো একটু পড়বেন। এগুলো স্যাররা যেগুলো দেয় এগুলো শুধু খাতার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে না, এগুলো মাথার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। শুধু যে স্যারে দিল আর খাতার মধ্যে লেখা ফালায় রাখলেন এরকমটা না, বাসায় গিয়ে একটু অন্তত দেখবেন যে স্যার আজকে যেগুলো লেখাই দিল, কি লেখাই দিল, এগুলো একটু দেখি আমরা। আর ওয়েল্ডিং এর ক্ষেত্রে থিওরিক্যালি যে বিষয়টা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওয়েল্ডিং এর ডিফেক্টগুলো খুঁজে বের করা। আপনি যে একটা জব মারলেন, আপনার ওই স্যালারিটা দেখা লাগবে না, আপনার জব কিরকম হয়েছে আপনি নিজেই যাচাই করতে পারবেন যদি আপনি ওয়েল্ডিং এর ডিফেক্টগুলো খুঁজে বের করতে পারেন। তো স্যারেরা আমি দেখছি প্রায় সময় এখানে লেখা যায়, আবার অনেকের খাতার মধ্যে আমি দেখি। আমি যখন এখানে থিওরিক্যালি ক্লাস করতে আসি এখানে কিছু খাতা থাকে, আমি খাতাগুলো দেখি মাঝে মাঝে। তো স্যারেরা দেখছি ওই ডিফেক্টগুলো লিখে দিয়েছি, কিন্তু এখানে যদি আমি দাঁড়া করাই, একজনের শুরু করে দাঁড়া করাই, একজনের সর্বোচ্চ 5টা ডিফেক্ট বলতে পারবেন, এর বেশি বলতে পারবেন না। যেগুলো খুবই কম হয় ওগুলোই বলতে পারবেন, কিন্তু যেগুলো একটু আমাদের সচরাচর খুবই কম হয় ওই জিনিসগুলোর কথা বলতে পারবেন। তো এগুলো খাতার মধ্যে শুধু সীমাবদ্ধ থাকলে হবে না, এগুলো মাথার মধ্যে রাখতে হবে। মাথার মধ্যে